বেশি তুলন যাবো জানাস না ডিম টানছে আপনার গো নিয়াও তুলন রাখবো চিমড়া দাও চিমড়া কিন্তু নিচে ওই যে এই পাশে হ্যাঁ বাতাস দাও নি যাবো না যাবো না
পরে দে বাতাস আবার দেখা লাইট ধরো বন্ধ হয়ে গেল Io l'hanno tieni ai. Oh, che ne so. ধরো তো উপরে ধরো ওয়াও সো বিউটিফুল ইয়াম্মি কোন দেখে মনে হচ্ছে আসার রান্না হইছে একটু ঝুম করে মিলতে পারে কে ভাইটা দিচ্ছে আমাদের সিরিয়াসলি দেখো তুমি আসার মনে হচ্ছে মনে বেগুনের আসার মনে হচ্ছে তুমি আরে বেগুন না সারা তুলো কোলা কোলা হানি হ্যাঁ একটু ইশারা আছে লাইট ধরো কিছু দেয়া দাও তাই দেখো আগুনটা কি রকম ভাবে আছে কি রকম লাইট ঘন ঘন জ্বলতেছে এখন তাপমাত্রা কত না রাতে তো টেম্পারেচার মোবাইলে ওই যে অ্যাপস আছে ও নো না ভাও এখন মনে হচ্ছে কি ডুবা তেলে ভাজি কইরে নামাই রাখা হইছে এরকম হইছে আমরা তো চিকেন খাইছি যে মিশাশি করে যে কেকটা মজা ছিল না খুবই মজা আছে তাই কইছে আবার ওই তেল দিয়ে দাও
শাসি হয় না কি করিস তোরা খাওয়া দাওয়া কি তোর সুখাই সাবস্ক্রাইব করুন বলো তুমি কি রকম বলো বলো আমি দিন বাজারে বলা বলা জিমি আমরা একটু শুনি আস্তে ব্যথা বাবু ফুপি এই এই ছাদের উপরে অবাক করিস না কইল तेरा क्या होगा लिया বলা বাবা তামা সালা বাবা বাবা या तो আসছে না বাবা রিঅ্যাকশন এর এর মধ্যে সুন্দর একটা টি শার্ট এখন আমরা তুলে নিচ্ছি টিস্যু আনো নাই উপর থেকে ধরো তো ধরা থাকে নাই গেল প্লেটে মনে হচ্ছে না সাদা প্লেট তো আর দেখাবো বাঙালি টিস্যু লাগে না বাঙালি কাটা চামচ লাগে